বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজ আমি পরবর্তী লেকচার নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি তোমরা সুস্থ আছো, পরিবারের সবাইকে নিয়ে ভালো আছো। সামনে শিক্ষাক্ষেত্রে তোমরা নিজেদের জন্য নিজেদেরকে তৈরি করবে ভবিষ্যতের জন্য, এবং যতটা সম্ভব নিজেকে তৈরি করা যায় সেরকম ভাবে নিজেকে প্রস্তুত করবে, এই আশা ব্যক্ত করে আজকে আমাদের লেকচার শুরু করছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পরবর্তী লেকচারে চলে যাই। তো আমাদের, তোমরা জানো আমাদের বিষয়ের নাম হচ্ছে ম্যাথমেটিক্যাল হাইড্রোলজি। সাবজেক্টটা বাংলাদেশের নতুন। যারা এই কোর্সটা নিয়েছে তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। তোমরা যে যেখানেই আছো কোর্সটা নিয়েছো এবং ভালোভাবে কোর্সটা করবে এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা পরবর্তী লেকচারে যাই। তো তোমাদের এই ক্ষেত্রে যে এই সময়টাতে তোমাদেরকে ভালোভাবে একটু সময় দিতে হবে। প্যান্ডেমিক সিচুয়েশন হলো নিরবিচ্ছিন্নভাবে পড়াশোনার জন্য হয়তো বা এমন সময় হয়তো তোমরা পাবে না। তো আমি জন্য তোমাদেরকে এই সময়টা কাজে লাগানোর জন্য তোমাদেরকে অনুরোধ করছি। আর সামনের সময়টা আরো হয়তো খারাপ সময় হতে পারে, আমরা জানি না। সেই সময়টা থেকে সেই সময়টাকে যেন আমরা ফেস করতে পারি, সেই ধরনের যোগ্যতা হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারি, সেজন্য তোমাদের প্রতি উদাত্ত আহ্বান রইল। তোমরা আবার পড়াশোনা ভালোভাবে শুরু করো। তো শুরু করলে হয়তোবা তোমাদের সামনে যে সময়টা আছে সেই সময়টা ভালো যাবে। তো আশা করছি তোমরা নিজেরা পড়াশোনা করবে ঠিকভাবে। আমরা পরবর্তী লেকচার শুরু হবে। তোমরা মনোযোগ দিয়ে খেয়াল করো আর বোঝার চেষ্টা করো। স্ক্রিনে এখনই দেখা যাবে আমাদের পরবর্তী লেকচারের বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে ক্লাসে স্বাগতম। দেখো এই পর্যায়ে আমাদের পরবর্তী লেকচার 9 এ টাইটেল দেওয়া আছে রেইনফল রান অফ রিলেশনস। তো আসলে আমরা রেইনফল রান অফ রিলেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো হাইড্রোলজিক অবস্ট্রাকশনে গত ক্লাসেও কিছুটা ডিসকাশন করেছিল। এই পর্যায়ে পরবর্তী ক্লাসে তোমাদেরকে স্বাগতম, এবং ইন্টারসেপশন, evaporation, transpiration, depression, detention and infiltration নিয়ে আমরা ডিটেইলস তোমাদেরকে আলোচনা করব। তোমরা আশা করি তোমাদের সবকিছু নিয়ে ভালো আছো। আসো আমরা বিষয়ের দিকে একটু নজর দিই। আসলে হাইড্রোলজিক অ্যাবস্ট্রাকশন আমি বলেছিলাম বিষয়টা কি সে সম্পর্কে গত ক্লাসে বলা হয়েছিল, আশা করি তোমরা মনে আছে। আসো আমরা টপিক ভিত্তিক একটু আলোচনা করি। ফার্স্ট ওয়ান ইজ ইন্টারসেপশন। দেখি আসলে ইন্টারসেপশন বিষয়টাকে কি বলা হচ্ছে। A portion of the rainfall is intercepted by plant foliage, buildings and other objects. The water is not available for runoff. দেখুন আমরা কোনো জিনিস দেখো, কিছু অংশ বৃষ্টিপাতের কিছু অংশ কে করে নেয়, দখল করে নেয়। প্ল্যান্ট, উদ্ভিদ যেগুলো আছে আমাদের, সেই উদ্ভিদগুলোকে তোমরা ওগুলো তোমাদের
ওটার মধ্যে স্টোর হয়ে যায়, কিছু বিল্ডিং এ থাকে, বিল্ডিং কিছুটা শোষণ কারণে আদার পার্টিকুলার বিভিন্ন অবজেক্ট আছে, সেই অবজেক্ট গুলো জানো তোমরা, ওখানে কিছু পানি পড়ে, বৃষ্টি পড়ে, সেই বৃষ্টিটা ওই বিল্ডিং এর মধ্যেই থাকে, সেটা ফ্লো হয়ে নিচে পড়ে না। আবার কিছু কিছু অবজেক্টের মধ্যেও থেকে যায়, ফ্লো হয়ে পড়ে না। Interception typically removes of 0.5 millimeter during a single storm event. তাহলে এখানে যেহেতু ইন্টারসেপশন তখনই 0.5 মিলিমিটার বৃষ্টিপাত যদি হয়, তাহলে এটা আসলে কোন ধরনের রান অফ ক্রিয়েট করে। দেখা যায় 1.5 পর্যন্ত দেখা যায় কোন ধরনের রান অফ স্টার্ট হয়, বাধা আসে। তাহলে আছে ইন্টারসেপশন, ইন্টারসেপশনের পরবর্তী ধাপ হচ্ছে ইভাপোরেশন। Evaporation is the change of state of water from liquid to vapor as a result of heat addition. The evaporation is a change of state of water from liquid to vapor as a result of heat addition. মানে কি water মানে from liquid to vapor, জলীয় বাষ্পে যখন পরিণত হয় তখন result of heat addition, হিটের কারণে, তাপের কারণে যে পরিমাণ vaporization হয়। Evaporation from a body of water occurs only if the surrounding air is not completely saturated with water vapor. তাহলে evaporation আসলে কখন হবে? যখন যে ওয়াটার বডি আছে সেই ওয়াটার বডির পাশে জলীয় বাষ্প যদি পুরোপুরি আর্দ্রতাপূর্ণতা না থাকে, ঠিক আছে, মানে 100% না হয়, কম আছে, সেই ক্ষেত্রে আমাদের এই ইভাপোরেশনের সুযোগ আছে। The relative humidity is less than 100%. তো আমরা জানি যে আর্দ্রতা জলীয় বাষ্পের আর্দ্রতা বেশি, বেশি মানে 100 এর কাছাকাছি, তো সেই ক্ষেত্রে আমাদের ইভাপোরেশনের সুযোগ আছে। ট্রান্সপিরেশন, what is transpiration is the transfer of soil moisture from the soil to the atmosphere by action of vegetation. Soil moisture, ঠিক আছে। তো এখন যখন কোন ধরনের বৃষ্টিপাত হয়, তাহলে মনে করো পানি কিন্তু কোথায় চলে যায়, মাটির অভ্যন্তরে প্রবেশ করে যদি রান অফ হয়। তো সেই ক্ষেত্রে তোমার মাটি তো স্যাঁতসেঁতে মাটি হয়ে গেল বা ভিজে গেল, সেই ভেজা মাটি থেকে তোমার মাটি পানি কারা কারা শোষণ করে, মূল আছে বা আশেপাশে মলিকুলার প্রোডাক্ট আছে, মানে এটাকে বলতে পারো সয়েল প্রোডাক্ট, সয়েলের যে ইনগ্রেডিয়েন্টস আছে সেই ইনগ্রেডিয়েন্টস এর কারণে সয়েল কিছুটা তোমার কি হয়, মানে তোমার অভ্যন্তরে প্রবেশ করে। তাহলে প্ল্যান্টস ট্রান্সফার ওয়াটার ভেপর থ্রু देयर ফলিকস, তাহলে প্ল্যান্টস কি করে ট্রান্সফার ওয়াটার ভেপর, জলীয় বাষ্প কার মাধ্যমে, তার বিভিন্ন ধরনের মূলের মাধ্যমে সে করে ট্রান্সফার করে। Transpiration has a minimal effect on individual storm, is usually only taken into account in long-term hydrologic classes. আসলে সামান্য পরিমাণে যখন বৃষ্টিপাত হয় তখন আসলে ট্রান্সপিরেশনটা ঘটে না। যখন দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে একটা জায়গায়, অনেক পরিমাণ পানি রান অফ হয়ে গেছে, কিছু পানির অভ্যন্তরে সেতে হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে তোমার ট্রান্সপিরেশন হওয়ার সুযোগ আছে। প্রিয় শিক্ষার্থীরা, evaporation and transpiration are commonly lumped in one variable called evapotranspiration. যখন evaporation হয় আবার transpiration হয়, দুইটা একসাথে আমরা নাম দিচ্ছি evapotranspiration. Depression storage. What is depression storage? Storage তো জানো যে তোমরা কোন জিনিস সংগ্রহ করা, একটা জায়গায় স্থির থাকে, তাই না, স্টোর করে রাখা, স্টোর থেকে স্টোরেজ। তাহলে এই ক্ষেত্রে আমরা ডিপ্রেশন স্টোরেজ কি বুঝিয়েছি?
Depression storage accounts for the water that becomes ponded in land surface irregularity. ঠিক আছে, এখন accounts for the water that becomes ponded in the land surface irregularity, মানে আমাদের যে সারফেসটা আছে, আমাদের সব সারফেস কিন্তু ইভেন না। তোমরা জানো সমতল ভূমি আছে, তারপর পাহাড় পর্বত আছে, কিছু গর্ত আছে, তাই না, বিভিন্ন ধরনের সারফেস বডি আছে। সেই ক্ষেত্রে দেখা যায় তোমাদের ওখানকার ক্যারেক্টারিস্টিক্স এর জন্য সেখানে যে ধরনের তোমার সারফেস রান হওয়ার কথা, তারপর বিভিন্ন ধরনের যেটা বলে যে এখানে ওয়াটার স্টোর হওয়ার কথা, সেই ধরনের কোনো স্টোর হয় না। এটা হচ্ছে সারফেসের ক্যারেক্টারিস্টিক্স এর উপর ডিপেন্ড করে, সয়েল ক্যারেক্টার। সারফেসে যদি পাথরে হয়, মনে করো শক্ত হয়, হার্ড হয়, সেখানে এক ধরনের বিহেভিয়ার, যদি সফট হয় সেখানে এক ধরনের বিহেভিয়ার, তারপর আবার কোথাও মিক্সড আছে পাথর এবং বালি, এই ধরনের আছে। তো এটা হচ্ছে সেটা হচ্ছে তোমার সারফেসের কোয়ালিটি অনুযায়ী তোমার সেখানে যে পরিমাণ স্টোরেজটা হয় সেটার নাম হচ্ছে ডিপ্রেশন স্টোরেজ। Depression storage depends on the land use of the watershed. কি পরিমাণ land watershed এর মধ্যে ইউজ আছে, typically amounts to 0.5 to 8 millimeter during single rain event. ঠিক আছে, তাহলে এটা যদি আমরা বলি না যে এত মিলিমিটার বৃষ্টি হয়েছে, তাহলে এই পরিমাণ যদি না হয় তাহলে আমরা সেখানে ডেফিনেটলি আর ওই ধরনের স্টোরেজ আসলে অবস্থান করবে। তোমাদের এই ক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে এটা ন্যাচারাল কিছু বাধা আছে, সেটাকে আমাদের মাথায় রাখতে হবে। ডিটেনশন স্টোরেজ is the volume of water that moves as a overland flow, sheet flow. The volume is temporarily detained to transit on the stream. Detention storage taking that moves as a overland flows. This volume is temporarily detained in a transit to the stream. হঠাৎ করে যদি মনে করো তোমার একটা জায়গায় এই পরিমাণ স্টোরেজ থাকার কথা, ওয়াটার স্টোরেজ, হঠাৎ করে কোনো কারণে সেখানে অতিরিক্ত পানি চলে আসছে, ঠিক আছে, তো এটা আসলে ন্যাচারালি এটা এরকম হওয়ার কথা না। আবার কিছুদিন পরে ওই পার্টিকুলার পানিটা এখন হঠাৎ করে বন্যা হলো, দেখো বন্যা হলে কি হয়, আমাদের টোটাল আমাদের যে স্টোরেজ ক্যাপাসিটি, যে ওয়াটার বডি গুলো, সেখানে দেখা যায় বন্যা একদম পুকুরে ফিল আপ হয়ে, নদী ফিল আপ হয়ে ওভারফ্লো হচ্ছে। তো ওভারফ্লো হলে যেটা যে স্টোরেজটা হয় সেটা আবার কিছুদিন পরে আবার স্বাভাবিক হয়ে যায়, আস্তে আস্তে ফ্লোটা সমুদ্রের দিকে চলে যায়, বন্যা পানিটা আবার স্বাভাবিক প্রক্রিয়া আসে। এরপরে sheet flow storage depends on the watershed parameters including land use, vegetation, slope, rainfall intensity. তাহলে sheet flow storage depends on the water parameters. Water parameters কি? watershed parameters এর মধ্যে আছে land use, কি পরিমাণ সে land কভার করছে, কি পরিমাণ ভেজিটেশন আছে, মানে গাছপালা আছে, স্লোপ, কি ধরনের স্লোপ আছে, রেইনফল ইন্টেন্সিটি, ওখানে কি পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। একটা জায়গায় অত্যধিক, একটা জায়গায় মনে করো 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, 5 দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো আমাদের কুমিল্লা শহরেই মনে করো 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তখন ড্রেন ফিল আপ হয়ে ওভারফ্লো হয়ে তারপর মনে করো রাস্তায় পানি চলে আসে, কারো কারো ঘরেও পানি ঢুকে যায়, কিন্তু স্বাভাবিকভাবে তো ওই বিষয়টা ঘটে না। Infiltration. Infiltration takes place as a part of rain percolates through the soil. Soiler ভিতর দিয়ে যে পরিমাণ তোমার পানি ঢুকে ভিতরে প্রবেশ করে, this is infiltration. The infiltration ঘটার জন্য ডেফিনেটলি
ডেফিনেটলি প্রথমত স্বাভাবিকভাবে বৃষ্টির পরিমাণ বেশি হতে হবে, ওই অঞ্চলে প্রচুর পরিমাণ রেইনফল হতে হবে, স্টর্মের টাইমিংটা একটু বেশি হতে হবে। তাহলে এখানে রেট অফ ইনফিল্ট্রেশন এখানে বলেছে ডিপেন্ডস অন দেখো কিসের উপর ডিপেন্ডস করে, সয়েল টাইপ, সয়েলের কোয়ালিটিটা কিরকম তার উপর, তারপর হচ্ছে স্লোপ, ভেজিটেশন, সয়েল ময়েশ্চার কন্টেন্ট। ডেফিনেটলি সয়েল কি পরিমাণ ময়েশ্চার ধরে রাখার জন্য এক একটা সয়েলের এক একটা, এঁটেল মাটি, দোআঁশ মাটি, বালি মাটি, তাই না? তোমরা জানো বিভিন্ন ধরনের সয়েলের কোয়ালিটি আছে। তাহলে এক একটার মধ্যে আসলে পানির ধারণা কতটুকু ময়েশ্চার কন্টেন্ট করতে পারে, কতটুকু পানি ধরতে পারে, মাটি পানিতে ধারণ করতে পারে, ডেফিনেটলি সেটার জন্য একটা সয়েল ময়েশ্চার কন্টেন্ট থাকে। ডেফিনেটলি এঁটেল মাটি যেমন হবে দোআঁশ মাটি তেমন হবে না, বেলে মাটি তেমন হবে না, ডিফারেন্ট থাকে। টেম্পারেচারটা একটা বড় ধরনের, যেখানে প্রচুর টেম্পারেচার তুমি দেখো সেখানে দেখো মাটি শুকিয়ে যায়, হার্ড হয়ে যায়, সেখানে দেখা যায় তোমার ওই পরিমাণ ইনফিল্ট্রেশন হতে পারে না। আর যেখানে মনে করো টেম্পারেচার একটু কম, ছায়া অঞ্চল, সেখানে দেখা যায় মাটি সফট থাকে, তাই না? তো সফট থাকলে তোমার অটোমেটিক্যালি তোমাদের সেখানে ইনফিল্ট্রেশন একটু বেশি। And the percolation precipitation intensity. Infiltration usually the largest obstruction, therefore the most significant effect on runoff. তাহলে এটা আমাদের ইনফিল্ট্রেশন মানে যাও ইনফিল্ট্রেশন অনেক বড় প্রভাব ফেলে বিশেষ করে রানঅফের জন্য। দেখো infiltration rate generally decrease with time as the rainfall proceed and the soil become saturated. একটা সময় ইনফিল্ট্রেশন হতে থাকে আবার যখন সয়েল বিকাম স্যাচুরেটেড আর পানি ধারণ করার ক্ষমতাটা নেই ততক্ষণ পর্যন্ত ইনফিল্ট্রেশন কি হয়, কন্টিনিউ। Many infiltration models have been developed from very simple to complex. তাহলে এখানে ইনফিল্ট্রেশনে অনেকগুলো মডেলই তোমার ডেভেলপ করা হয়েছে বিভিন্ন সময়ের প্রেক্ষাপটে। তাহলে একটা দেখো আমরা x অক্ষ বরাবর আমরা সময়কে নির্ধারণ করছি, y অক্ষ বরাবর রেইনফল ইন্টেন্সিটি ইন আওয়ার, ঠিক আছে, ঘন্টায় ইঞ্চ পার আওয়ার, প্রতি ঘন্টায় কত ইঞ্চি পরিমাণ বৃষ্টি হয়েছে সেটার ইনফিল্ট্রেশনটা ডিপেন্ড করে। তো এইখানে দেখো এখানে ফাই ইনডেক্স আছে, একটা নির্দিষ্ট ফাই ইনডেক্স থাকে, এটাকে তুমি বলতে পারো প্রিভিয়াসে যদি দেখো সেটা আমি বলতে পারি যে সয়েল ময়েশ্চার কন্টেন্ট, ঠিক আছে, precipitation intensity বলতে পারো, soil moisture content বলতে পারো, percolation to the soil বলতে পারো। হ্যাঁ, এই বিষয়গুলোতে যদি তুমি চিন্তা করো সেটাকে একটা ফাই ইনডেক্স, এক একটা সয়েলের কোয়ালিটি অনুযায়ী তোমার ফাই ইনডেক্সটা কি ডিপেন্ডস করে, ডিফার করে। তারপর যখন এটার উপরে চলে যাবে তখন রেইনফল অ্যাক্সেস, তাইলে বেশি পরিমাণ যেটা হচ্ছে এক্সেস রেইনফল হয়ে যায়। যখন ফাই ইনডেক্স এর উপরে চলে যায় তখন এটা এক্সেস রেইনফল হিসাবে আমরা এটাকে ডিটেক্ট করতে পারি, তো এই তখন ইনফিল্ট্রেশন ঘটে। তাহলে টোটাল হাইড্রোলজিক ইনভেশন ফাই ইনডেক্স মেথড lumps all over abstraction on average infiltration rate। তারপর আবার দেখা যায় সয়েল কনজারভেশন SCS কার্ভ আছে, সেই মেথডে ইউজ করা হয় ইনিশিয়াল অ্যাবস্ট্রাকশন বের করার জন্য, প্রাথমিক অ্যাবস্ট্রাকশন, দেন ইনফিল্ট্রেশন ইজ আ ফাংশন অফ সয়েল টাইপ এন্ড ল্যান্ড ইউজ। তাহলে তারপর ইনফিল্ট্রেশন কি ফাংশন, কিসের ফাংশন হয়, টাইপ অফ দ্য সয়েল। যদি সয়েল কোয়ালিটি অনুযায়ী আসলে কি পরিমাণ ল্যান্ড তুমি ইউজ করছো, সেটা অল্প জায়গা হতে পারে, ধরো 1 একর হতে পারে, 5 একর হতে পারে, 10 একর হতে পারে, সেটার উপর ডিপেন্ড
হয়। Then green amplitude infiltration equation allows the infiltration become the function of time. সময়ের সাথে যে বৃদ্ধিটা ঘটে সেটাই হচ্ছে তোমার টোটাল ইনফিল্ট্রেশন। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা প্রথমে আবার একটু রিভিউ করি। দেখো, হাইড্রোলজিক অ্যাবস্ট্রাকশন এর ব্যাপারে আলোচনা করছিলাম। সেগুলো প্রাথমিকভাবে ছিল ইন্টারসেপশন, ইভাপোরেশন, ট্রান্সপিরেশন, ডিপ্রেশন, ডিটেনশন, ইনফিল্ট্রেশন। এই ব্যাপারে আমরা ধাপে ধাপে বিষয়গুলোকে ডিসকাস করেছি। তোমরা আবার নিজেরা একটু বাসায় দেখি। প্রিয় শিক্ষার্থীরা, বর্তমান সময়ে আমাদের এই বিষয়গুলো বাসায় বসে তোমরা পড়াশোনা করবে, চেষ্টা করবে গত কয়েক বছরের বিষয়গুলো নিয়ে প্রশ্ন সংগ্রহ করে নিজেরা পড়ার চেষ্টা করবে। সবাই সুস্থ থাকো, বাসাটার সময়টা কাজে লাগাও। সামনের দিনগুলোতে তোমরা যদি নিজেদেরকে তৈরি করতে পারো, বাস্তবতার সাথে নিরিখে সময়টা কাজে লাগাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।